হ্যালো ফ্রেন্ড, এটা একটা চায়নার স্ট্যান্ড ফ্যান, যেটা সার্ভিস প্রবলেমের জন্য ফ্যানটি আর রানিং হচ্ছে না। কাস্টমার নিজে ওপেন করে দেখেছিল, পারেনি, তার জন্য নিয়ে আসার পরে দেখলাম যে ডানার জাংনাটও নটে পেঁচে কাটা। তারপর আমি নিজে খুলে দেখলাম যে সার্ভিস টোটালি চেঞ্জ করতে হবে। আর সার্ভিস চেঞ্জের কত টাকা নেওয়া যেতে পারে সেটা আপনারা কমেন্টে জানাবেন। আর এই স্যাপটি আছে ডি স্যাপ, আছে নিউ মডেলের ডি স্যাপ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আরও নিত্য নতুন ভিডিও আসবে আমার এই চ্যানেলে। ভিডিওগুলি ভালো লাগলে দেখবেন। সাবস্ক্রাইব করার জন্য কোনো